আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে দেখাবো ভিডিও তৈরিতে সাউন্ড সিস্টেমের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সাউন্ড সিস্টেম যদি যত ভালো হবে, ভিডিওর কোয়ালিটি ততটা কিন্তু ভালো হবে। ভালো উন্নত মানের সাউন্ড সিস্টেম, ভালো এইচডি কোয়ালিটি ভিডিও করার জন্য, রেকর্ড করার জন্য আপনার অবশ্যই একটি মাইক্রোফোনের বিশেষ প্রয়োজন হবে। এর জন্য আপনি বাজার থেকে কোন ব্র্যান্ডের মাইক্রোফোনটি কিনবেন? অনেকে আমরা হয়ে থাকি অনেক রকমের। আমি যেমন এর আগে তিনটে এর আগে যেটা দিয়ে আমি ইউজ করছি, এটা লাস্ট বর্তমান যেটা নিয়েছি 3 দিন হলো। এর আগেও আমি অন্য 3টা মাইক্রোফোন দিয়ে ভিডিও শ্যুট করেছি, সেগুলো রেকর্ড ততটা ভালো হয়নি। পরে একটা কিনেছিলাম, সেটা মোটামুটি ভালো ছিল। তার চেয়ে আমি দেখলাম না, এটাতে ভিডিও সাউন্ড কোয়ালিটি আসলেই ভালো হয় না, এটাতে চলছে না। সাউন্ড সিস্টেমের খুবই ভালো প্রয়োজন। সাউন্ড যত ভালো হবে ততটাই ভিউয়ার্সদের কাছে তত গ্রহণযোগ্য হবে। আপনার ভিডিওর সাউন্ড যদি ভালো হয় তাহলে দেখবেন যে ভিডিওগুলোর রেসপন্স ভালো আসবে। আর ভিডিওর সাউন্ড কোয়ালিটি সব কিছু যদি ভালো হয় তাহলে ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা চেষ্টা করি ভালো কন্টেন্ট তৈরি করার, ঠিক তেমনই ভালো কন্টেন্ট তৈরি করার জন্য ভালো কিছু জিনিস প্রয়োজন। অনেকে ডিআরএসএল দিয়ে ভিডিও শ্যুট করছে, যাদের অর্থ আছে তারা ডিআরএসএল দিয়ে করতে পারেন। আমি আমার মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করি। ভিডিওটা আমি ক্রিয়েট করেছি মোবাইল দিয়ে, এবং মোবাইল দিয়ে আমার ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলের সমস্ত ভিডিও এডিট থেকে শুরু করে আপলোড, থাম্বনেইল সব কিছু আমি মোবাইল দিয়ে করি। এবং ভিডিওটি শ্যুট করছি এটাও মোবাইল দিয়ে। এর জন্য আমি ভালো সাউন্ড সিস্টেম কোয়ালিটি বিবেচনা করে দেখলাম যে ভালো সাউন্ড সিস্টেমেরও খুব ভালো প্রয়োজন। এর জন্য আমি একটা লাস্ট যেটা বেছে নিয়েছি, ভয়া M1। ভয়া বাই M1 এই মাইক্রোফোন দিয়ে আপনি ভালো সাউন্ড সিস্টেম, ভালো কোয়ালিটির সাউন্ড সিস্টেম অনুযায়ী আপনি ভিডিও ক্রিয়েট করতে পারবেন। একটা ভালো কন্টেন্ট তৈরি করতে হলে সব কিছুই ভালো প্রয়োজন, সেমনি সাউন্ড সিস্টেমের থেকে অন্যতম গুরুত্ব দিতে হবে। সেই জন্য আপনি ভয়া M1 এই মাইক্রোফোনটি চয়েস করতে পারেন। এটা বাংলাদেশ মূল্য 1200-1300। আমি মালয়েশিয়া থেকে কিনেছি। বাংলাদেশে দারাজ থেকে কিনে নিতে পারেন, ইভেরিতে কিনতে পারেন। এটা অনলাইনের বিভিন্ন লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সেখান থেকে ক্লিক করে ওপেন করে কিনতে পারেন, অর্ডার করে। আমি এই দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে ভয়া M1। ভয়া M1 এটার সাউন্ড সিস্টেম অনেক ভালো। আমার আগের ভিডিওর পিছনে দেখবেন যেসব ভিডিও আছে সেগুলো অন্যান্য যেগুলো দিয়ে মাইক্রোফোন দিয়ে রেকর্ড করেছি, সেগুলোর সাউন্ড কিন্তু অনেকটাই ভালো হয়নি, আমার নিজের কাছে আমার পছন্দ হয়নি। আপনি যদি আপনার কন্টেন্ট যদি আপনি নিজেরই ভালো না হয়, তাহলে আপনি আপনার ভিউয়ার্সদের কীভাবে আপনি তাদেরকে ভালো লাগাবেন? আগে নিজেকে ভালো লাগতে হবে যে কোনো জিনিস, তাহলে আপনি সেটা থেকে সফলতা পাবেন এবং অন্যদেরকে ভালো লাগাতে পারবেন। এর জন্য আপনার ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে। এর জন্য ভালো কন্টেন্ট, ভালো সাউন্ড সিস্টেমের জন্য ভয়া M1 এটা আপনি কিনতে পারেন। এটা খুবই ভালো, এটার সাউন্ড অনেকই ভালো। এটা দিয়ে আপনি ভিডিও শ্যুট করলে দেখবেন যে বাইরের ছোটোখাটো যে আওয়াজ থাকে, সাউন্ড থাকে, সেগুলো রেকর্ড করে না। যেটা আপনি বলছেন এখান থেকে ঠিক সেটাই রেকর্ড করবে। বাইরের রেকর্ডটা খুব কম আসবে। যার কারণে সাউন্ড সিস্টেমের কোয়ালিটি আপনি মোবাইল দিয়ে বা এটা ল্যাপটপে দিয়ে ইউজ করতে পারেন। এর সঙ্গে ল্যাপটপ বা ডিএসএলআর লাগানোর জন্য এর পিনও থাকে, ওটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন, এবার মোবাইলে ইউজ করতে পারবেন। সব দিক বিবেচনায় সর্বনিম্ন মূল্যে এবং ভালো মানের জন্য মাইক্রোফোন এটাই সবচেয়ে বেস্ট। আপনি দেখবেন অনেক ইউটিউবার তাদের ভিডিওতে এটার রিভিউ দেওয়া আছে যে ভয়া M1 এটি খুবই ভালো মানের একটি উন্নত মানের মাইক্রোফোন। এটা দিয়ে আপনি ভিডিও শ্যুট করলে আপনার ভিডিও অনেক সাউন্ড কোয়ালিটি ভালো আসবে। এই ছিল আজকের মতো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।